হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ তোমাদের সাথে আমি বেশ অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য যে টপিকটা আমি চুজ করেছি, এরকম টপিক আমি এর আগে কোনোদিনও আমার চ্যানেলে শেয়ার করিনি। আজ যে টপিকটা আমি চুজ করেছি সেটা কিন্তু বেশ কন্ট্রোভার্সিয়াল। ভিডিওর শুরুতেই বলে দিই, আজকে তোমাদের সঙ্গে আমার যে মতামতটা আমি শেয়ার করব সেটা হয়তো প্রত্যেকের ভালো লাগবে না, প্রত্যেকের মতের সাথে হয়তো মিলবে না। তো যাদের মতের সাথে আমার এই মতামতটা মিলবে না তাদের কাছে আমি আগে থেকে সরি চেয়ে নিচ্ছি। আমার এই ভিডিওর দ্বারা যদি কেউ হার্ট হয় তার কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু ব্যাপারটা হলো, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ইউটিউব একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, আর এটা আমার নিজের পার্সোনাল অ্যাকাউন্ট ইউটিউবার। তো সেখানে আমার নিজস্ব মতামত পেশ করার সম্পূর্ণ অধিকার আছে, আমি বিশ্বাস করি। তো চলো এবারে আর কথা না বাড়িয়ে আসল ভিডিওতে যাওয়া যাক। বেশ কিছুদিন ধরে ইউটিউবে একটা চ্যালেঞ্জ ভিডিওস পারফর্ম করার চল উঠেছে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের টপিক পিক করে নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিওস ক্রিয়েট করছে। বেশ মাথা ঘামিয়েই কিন্তু অনেকে অনেক নতুনত্ব চ্যালেঞ্জ তৈরি করছে। তার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং টপিকস রয়েছে, কিছু খুব ফানি রয়েছে, যেগুলো দেখলে সত্যি মজা লাগে, হাসি পায়। এই লকডাউনে এই করোনা ভাইরাসের যে এই আবহাওয়া, সেখানে প্রত্যেকেরই মনটা খারাপ। তো সেখানে এই ফানি চ্যালেঞ্জগুলো দেখলে একটু মনটা ভালো হয়ে যায়। খুব দুঃখের একটা বিষয় হচ্ছে, আমরা যারা ছোট ইউটিউবার্স আছি তাদের চ্যানেলে সেভাবে ভিউজ আসে না কিংবা সাবস্ক্রাইবার্স আসে না, সেই কারণে চ্যানেলটা গ্রো করা যায় না। তো এই ক্ষেত্রে যদি কিছু ট্রেন্ডিং ভিডিওস আমরা পারফর্ম করি, সেই ক্ষেত্রে ভিডিওসগুলোই ট্রেন্ডে ঢুকে যায়, আর সেই ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ ভিউয়ার্স আসে, সেই ভিডিওসগুলোকে দেখে, আর তার ফলে আমাদের চ্যানেলগুলো গ্রো করে। তো এক একটা টাইমে এক একটা ভিডিওসে ট্রেন্ড হয়। তো এটা খুবই ভালো ব্যাপার যে ভিডিওটা ট্রেন্ডিং চলছে সেরকম যদি আমিও কিছু পারফর্ম করি, সেই ক্ষেত্রে আমার চ্যানেলেও প্রচুর পরিমাণ মানুষ আসবে, আর আমার চ্যানেলটাকে আমি গ্রো করতে পারবো। জেনারেল কোনো ভিডিওসে সেইভাবে ভিউজ আসে না, সেটা হয়তো ইউটিউবের সিস্টেমটা যেটা রয়েছে সেটার ফল্ট, বা কিসের ফল্ট অ্যাকচুয়ালি আমি জানি না। কিন্তু একটা ব্যাপার হলো, যে কোনো রকমের ভিডিও ট্রেন্ড হতে থাকলো আর আমি সেটাকে ক্রিয়েট করে ফেললাম, এই মেন্টালিটিটা আমার খুবই চিপ লাগে। কারণ কি, যেই ভিডিওটা ট্রেন্ড হচ্ছে সেটার মধ্যে কিছু কোয়ালিটিস থাকা উচিত। আমি কিছু চ্যালেঞ্জ ভিডিওস ট্রেন্ড হয়েছে, যেরকম গ্যাগ টক চ্যালেঞ্জ, হক টাই চ্যালেঞ্জ, স্নিজিং চ্যালেঞ্জ, হিকআপস চ্যালেঞ্জ। তো শেষের দুটো হয়তো কিছুটা হলেও বুঝেছো তোমরা, হিকআপস মানে হিচকি তোলা আর স্নিজিং মানে হাঁচি দেয়া। তো এটা নাকি চ্যালেঞ্জ। তো এই দুটো তো তাও ঠিক আছে। এবার প্রথম দুটোর কথায় আসি। প্রথমেরটা হলো গ্যাগ টক, মানে হলো তোমার মুখটাকে বেঁধে নিতে হবে একটা রুমাল বা কিছু দিয়ে। অনেকে হয়তো জানো যে এটা আসলে কি, যারা জানো না তাদের জন্য একটুখানি বলে দিই। তো সেইরমভাবে কোনো কিছু দিয়ে অ্যাকচুয়ালি মুখটাকে আটকাতে হবে, যেরকম নর্মালি আমরা দেখি কোনো মুভিজে কিংবা সিরিয়ালে কিডন্যাপ করলে যেরকম হয়। মানে নিজের লাইফে আমি কোনোদিনও কাউকে কিডন্যাপ হতে দেখিনি, অ্যান্ড বাই গড যেন দেখতেও না হয় কখনো। তো যেরকম আমরা দেখি সেই হিসেবে নিজের মুখটাকে আটকে নিতে হবে, যাতে কথা আমরা না বলতে পারি। সেটা রুমাল দিয়ে হতে পারে, টেপ দিয়ে হতে পারে, কিংবা মুখের ভিতরে রুমাল বা কাগজ কিছু আটকিয়ে, যাতে মেন কথা না বলতে পারি। তো এটা কি ধরনের চ্যালেঞ্জ, যেখানে ওরকম একটা বেঁধে আমাদেরকে কথা বলতে হবে আর লোককে গেস করতে হবে আমি কি বললাম। এটা হয়ে গেল গ্যাগ টক চ্যালেঞ্জ। এবারে হলো হক টাই চ্যালেঞ্জ। সেটা হলো পুরো হাত পা সব কিছু বেঁধে নিতে হবে। এটাতে শুধু মুখ বাঁধা হয়েছিল, মানে হাফ কিডন্যাপ হয়েছিল, এবার হচ্ছে ফুল কিডন্যাপ। সেক্ষেত্রে হাত পা সব কিছু ভালো করে বেঁধে নিতে হবে। তারপরে একজন এক এক রকমের পারফর্ম করছে, সেটাকে খুলতে হবে, বা ইনকেস কিছু মানুষকে ধরো সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কাতুকুতু দেওয়া হচ্ছে, বাট তারা কষ্ট পাচ্ছে, অথচ কিছু করতে পারবে না যেহেতু তাদের হাত পা বাঁধা। তো এটা কিছুটা হলো গিয়ে এই চ্যালেঞ্জগুলো কি। তো আশা করি তোমরা প্রত্যেকেই মোটামুটি বুঝলে খুব উইয়ার্ড এই চ্যালেঞ্জগুলো। মানে এখানে কোথায় আনন্দ আছে বা কোথায় ফান আছে আমি বুঝতে পারছি না। কারণ কি, এখানে আমার মনে হচ্ছে নিজেকে কষ্ট দেয়া। মানে
আমি নিজে কখনোই চাইবো না যে আমার কিডন্যাপ হোক। কিডন্যাপ হওয়ার পরে আমার মুখে কেউ বেঁধে দিক আর আমি ওই রকমভাবে কথা বলি। তো ডেফিনেটলি এটা মানুষ টু মানুষ তার চিন্তাভাবনা ভ্যারি করে। আর স্নিজিং চ্যালেঞ্জ আর হিকআপস চ্যালেঞ্জটা তো আমার কাছে আরও কষ্টের লেগেছে। স্নিজিং চ্যালেঞ্জে কী করছে, মানুষ নাকের মধ্যে বিদঘুটো জিনিস ঢুকিয়ে মানে হাঁচি দিচ্ছে। তো অনেককে দেখেছি পোড়া লঙ্কার ঝাঁঝ নিচ্ছে বা অনেকে কিছু দিয়ে সুড়সুড়ি দিচ্ছে, তারপরে হাঁচি দেওয়া হচ্ছে, আর এটা নাকি চ্যালেঞ্জ। আচ্ছা, হিকআপসে কি হচ্ছে, খুব ঝাল কিছু খাচ্ছে, ভীষণ ঝাল, যেটা খেলে পরে হিঁচকি উঠবে। তো কতটা কষ্ট দেওয়া হচ্ছে নিজেকে, যে আমি অত একটা ঝাল জিনিস খেয়ে নিজেকে কষ্ট দিচ্ছি আর সেটা দেখছে মানুষ, সেটা নাকি চ্যালেঞ্জ। খারাপ ব্যাপারটা হলো তুমি কষ্ট পাচ্ছ আর সেটা দেখে আরেকটা মানুষ এনজয় করছে। মানে কোথায় মেন্টালিটিটা পৌঁছেছে মানুষের। আমি এটা অনেকটা বেশি স্টাডি করার পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি দেখেছি এরকম প্রচুর চ্যালেঞ্জের ভিডিওতে দেখেছি যে নাইস, খুব ভালো, খুব এনজয় করলাম বা এরকম কিছু কমেন্টস। আর একটা ব্যাপার খুবই কষ্টের, আমি কোনোদিনও কোনো ভিডিওস করার জন্য রিকোয়েস্ট পাইনি। মানে কেউ সেভাবে বলেনি যে এই ভিডিওটা করো দিদি বা কিছু একটা। তবে এই অদ্ভুত গ্যাকটক চ্যালেঞ্জ করাটার জন্য আমাকে একজন রিকোয়েস্ট করেছিল। তো আমার খুব হাসি লাগলো যে কোনোদিনও কেউ কিছু ভালো ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেনি যে এটা করো, ভালো লাগবে। তো এই অদ্ভুত গ্যাকটক চ্যালেঞ্জটা করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল একজন। তো তার অনেক চ্যানেল আছে যেখানে প্রচুর এডুকেশন ইনফরমেশন পাওয়া যায়, নিজের প্রচুর প্রতিভা দেখায়, অথচ সেই ভিডিওগুলোতে সেই চ্যানেলগুলোতে ভিউজ নেই। অথচ এরকম একটা অদ্ভুত চ্যালেঞ্জ দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় লেগে যাচ্ছে। আর যেটা খুব খারাপ যে আমরা ছোট ইউটিউবার্সরা ট্রেন্ডিং ভিডিওসগুলোকে পারফর্ম করছি ভিউজ আনার জন্য, আর ডেফিনেটলি এই ভিডিওসগুলোতে প্রচুর পরিমাণ ভিউজও আসছে। মানে তোমরা যারা জানো তারা হয়তো জানো, যারা জানো না তারা একবার সার্চ করে দেখতে পারো। এই গ্যাকটক চ্যালেঞ্জটা মোস্টলি ভীষণ ভাইরাল হয়ে গেছে। তবে আমি কোনো বড় ইউটিউবারকে এটা করতে দেখিনি, এটা কে স্টার্ট করেছে সেটাও জানি না, কিন্তু ওই ভিডিওসগুলো দেখার জন্য প্রচুর মানুষের ভিড়। মানে আমি কষ্ট পাচ্ছি সেটা দেখে অপরজন আনন্দ পাচ্ছে, এটা দেখার জন্য ভিড় লেগে গেছে মানুষের। তো আমি এই ভিডিওটার দ্বারা কিন্তু কাউকে পার্সোনালি হার্ট করতে চাইনি, কারণ কি আমার মতন অনেক ইউটিউবার দিদিরা বন্ধুরা অলরেডি এই চ্যালেঞ্জগুলো ক্রিয়েট করে ফেলেছো, তো তাদেরকে কিন্তু আমি পার্সোনালি হার্ট করতে একটুও চাইনি। আমি আমার নিজের মতামতটা জাস্ট তোমাদের সামনে রাখলাম। আসল ব্যাপারটা হলো আমরা এই সিচুয়েশানে দায়বদ্ধ, কারণ কি আমরা হাজার কষ্ট করি, আমরা হাজার ভালো ভিডিও বানাই, লোকে দেখবে না, কিন্তু ওই অদ্ভুত একটা ভিডিও যেটা নতুন করে হঠাৎ করে ট্রেন্ড হয়েছে সেটা দেখবে মানুষ। তো অনেকে হয়তো সেরকমভাবে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্যই এরকম ভিডিও বানাচ্ছ, বা হয়তো অনেকে এর মধ্যে নিশ্চয়ই কোনো আনন্দ পাচ্ছ সেই জন্যই বানাচ্ছ। তবে আমার দিক থেকে যদি আমি দেখি, আমার দৃষ্টিভঙ্গি দিয়ে, আমার অ্যাঙ্গেল অফ ভিউ দিয়ে আমি কোথাও এখানে কোনো রকম আনন্দ মজা ফান খুঁজে পাচ্ছি না। আমার খুব খারাপ লাগছে এই চ্যালেঞ্জগুলো দেখে। রিসেন্টলি আমি একজনের একটা হিকআপ চ্যালেঞ্জের ভিডিও দেখেছি বলেই এই ভিডিওটা আমি বানালাম। মানে অদ্ভুতভাবে নিজে কষ্ট পাচ্ছে, মানে ওরকমভাবে খুব ঝাল খাবার খাচ্ছে, খেয়ে ঢেকুর উঠছে, সেটা নাকি চ্যালেঞ্জ। আর যদি তোমরা কেউ জেনে থাকো এই চ্যালেঞ্জের ঠিক মূল ইন্টেনশনটা কি, প্লিজ আমাকে জানিও। আর তোমাদের কি মতামত আমাকে কিন্তু জানাতে পারো কমেন্ট বক্সে। আমার ফরে হলেও জানাবে, আমার এগেনস্টে হলেও জানাবে, কারণ কি ক্রিটিসিজম ইজ অলওয়েজ অ্যাকসেপ্টেড। যদি তোমাদের মতামত আমার সঙ্গে না মেলে সেটাও তোমরা জানাতে পারো, বা যদি মেলে, যদি তোমার আর আমার মেন্টালিটি অ্যাঙ্গেল অফ ভিউ এক হয় তাহলে তো খুবই ভালো, সেই ক্ষেত্রেও জানাতে পারো। তবে আমি এই রকম একটা চ্যালেঞ্জের ভীষণই বিপক্ষে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ইনোভেটিভ যদি কিছু চ্যালেঞ্জ ভিডিওস পাই আমিও পারফর্ম করার চেষ্টা করব। হ্যাঁ, আমি করেছিলাম অলরেডি একটা, সেটা নো হ্যান্ডস ইটিং চ্যালেঞ্জ ছিল। তো সেখানে হয়তো অনেকে তোমরা বলতে পারো তুমি কি সেখানে কষ্ট করোনি। আমার কিন্তু সত্যি সেখানে কোনো কষ্ট হয়নি, কারণ কি তোমরা করেছো কি না কেউ জানি না, আমাদের ছোটোবেলায় এরকম একটা যখন স্পোর্টস হতো, আমাদের স্কুলে অনেক ছোটোবেলায় এরকম একটা গেম হতো
যেখানে ওপরে এরকম একটা রোপে বিস্কিট ঝোলানো থাকতো আর আমাদের হাত বেঁধে দিত না, মানে হাতটা আমাদের না দিলেই হবে এরকম ব্যাপার, আর আমাদেরকে খেতে হতো ওটা। তো ওটা একটা স্পোর্টসের মধ্যে পড়ছে। আমার কাছে ওই চ্যালেঞ্জটা কিন্তু খুব মজার ছিল, কারণ কি আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল। আর সেখানে কিন্তু বিন্দুমাত্র কোনো কষ্ট নেই, মানে তোমরা যদি একবার কেউ ওরকমভাবে খেয়ে দেখো, দেখবে বেশ মজাই লাগছে ওরকমভাবে খেতে। হ্যাঁ, অনেকে বলতেই পারো যে এটা কিরম ধরনের চ্যালেঞ্জ, হাত বেঁধে, যেটা বললাম যে আমার ভালো লেগেছিল করতে। আমার মনে হয়েছিল যে না, আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, ছোটোবেলাতে এরকম একটা স্পোর্ট হতো, তো সেই জন্য আমি ওই চ্যালেঞ্জটা করেছিলাম। তো ইন ফিউচার যদি আমি এরকম আবারও কোনো ইনোভেটিভ চ্যালেঞ্জ পাই, অবশ্যই আমি করব। আর আবারও বলছি, কেউ যদি পার্সোনালি হার্ট হয়ে থাকো, আই এম রিয়েলি ভেরি সরি। আবার কথা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।